हेलो बंधुरा, आमी अमित आछि तोमादेर संगे आर तोमरा शुनछो भौतिक कथा। किछु अनुभूति एमन जा तोमादेरो होते पारे। संगे रयेछे नेहा। आज आबार तोमादेर जन्य तीन तीनटी घटना निये चले एसेछि। तीनटी घटनार मध्ये प्रथम घटनाटा आमार पार्सोनालि खुबी भालो लेगेछे। आशा करी तोमादेर प्रतिदिनेर मतन खुबी भालो लागबे। आज तोमरा शुनछो 297 नम्बर एपिसोड। आर मात्र दुटी एपिसोड पर ही 300 नम्बर एपिसोड। तुम्हरा कि यदि को स्पेशल एपिसोड चाओ ताहले अवश्य कमेंट कर जानाओ। और तुम्हरा ठीक जे भाव सपोर्ट करछो सपोर्ट करो। किन्तु तुम्हारे और एक काज करते हबे, सेटा होच्छे जरा घटना आसार दिनगुलोते 10:45 तैरी थाको ना तादेर 10:45 तैरी थाकते हबे। तुम्हरा शुधुमात्र एटुकु काज आमार जन्य करो ताहलेई हबे। तो एखोनो जरा लाइक कमेंट और शेयर करोनी तारा तारातारी करे दाओ। एखोनो सबस्क्राइब ना करे थाकले सबस्क्राइब करे आमादेर परिवारे जुक्त हो नाओ। चलो एबार आमरा चले जाई घटनाई। हेलो दादा, आमी प्रेमिदिका। तोमार चैनल अनेक दिन धरे शुनछी, सबकटा एपिसोडई आमार शोना हये गेछे। आमी आर आमार मा तोमार गलाय घटना शुनते खूब भालोबासी। आज आमी आमार बंधुर मुख थेके शोना एकटा घटना तोमाय लिखे पाठालाम, जदि पढ़े शोनाओ ताहले खूब खुशी हब। घटनाटी आमार एक बंधुर मामिर साथे घटेछिलो, ताई आमी घटनाटा बंधुर भाषातेई व्यक्त करलाम। आमार बड़ मामा आर मामिर प्रेम करे बिये हय। बिये करे तारा बेश सुखी संसार करछिलो। मामा मामिर बियेर 2 बछर पर मामिर छोटो बोनेर बिये ठीक हय। मामिर बाबा मामादेर बाड़ीते एसे सबाइके निमंत्रण करे जाय। बियेर दिन रात्रिबेला बड़ मामा मामी मामार मा छोटो मामा छोटो मामी सबाई मिले बड़ मामिर बाड़ीते चले जाय एबं सेखाने खावा दावा करे बाड़ी फेरार जन्य रावना हय। मामिर बापेर बाड़ी थेके शोशुर बाड़ी आसते 3 घंटा समय लागे। तो रीतिमतो सबाई बेरिये पड़े। तारा बेश गल्प करते करते आसछिलो। आस्ते आस्ते हठात तादेर गाड़ीटा माझरास्ताय बंध हये जाय। तारपर अनेक स्टार्ट देवार चेष्टा करेओ कोनो मतेई गाड़ी आर स्टार्ट हय ना। गाड़ी थेके नेमे चेक करार पर बुझते पारे जे कोनो कारणे गाड़ीटा खराब हये गेछे। तखनो बाड़ी पौंछते अर्धेक रास्ता बाकी। जेहेतु अनेक रात हये गियेछिलो ताई तखन कोनो ग्यारेजो खोला छिलो ना। बड़ मामा आर छोटो मामा गाड़ीटा ठीक करार जन्य मामीदेर गाड़ीतेई बसे थाकते बले। एर मध्ये बड़ मामीर टयलेट चापाई से छोटो मामीके काने काने बले बले तारा दुजन मिले नामे टयलेट करार जन्य। रास्ताटा छिलो हाईवे आर चारपाशे छिलो जंगल। तो छोटो मामी बड़ मामीके निये जंगलेर एकटु भेतरे जाय। एरपर छोटो मामी एकटु दूरे अपेक्षा करते थाके बड़ मामीर जन्य। बड़ मामी टयलेट करे फेरत आसे। एरपर मामारा गाड़ी ठीक करे मामीदेर डाक दिले मामीरा गाड़ीते फिरे आसे। मामा गाड़ी छेड़े देय। गाड़ीते ओठार पर थेकेई बड़ मामी एकदम चुपचाप हये जाय एबं एक दृष्टिते बाइरेर दिके ताकिये थाके। एरपर सबाई मिले बाड़ीते ठीकठाक पौंछे जाय। सबाई टायार थाकाय घुमिये पड़े। परेर दिन सकाल थेके बड़ मामीर व्यवहारे अनेक परिवर्तन आसे। बड़ मामी कारोर साथे ठीकभावे कथा बोलतो ना आर छोटो छोटो ब्यापारे रेगे जेत। एकदिन छोटो मामीर हाथ थेके भूल करे गरम जलेर बालटी बड़ मामीर पायेर ओपरे पड़े जाय। बड़ मामी चित्कार करे उठे एबं रेगे गिये छोटो मामीके बोले, तुई एर थेके 10 गुण बेशी जंत्रणा भोग करबी, देखे निस। छोटो मामी क्षमा चेये नेय एबं बोले, आमी इच्छे करे करिनि दीदी। एर 2 दिन परे छोटो मामी जखन उनुने गरम जल बसिए गैस नेभाते जाय तखन मामी पा पिछले उनुनेर ओपरे पड़े जाय। मासिर हाथटा उनुनेर ऊपर पड़े एवं हाथटा खुबी बाजे भावे पुड़े जाय। सबाई छोटो मामीर चित्कार शुने छुटे आसे। मासिर हाथे बरफ दिए डाक्तार देखिए मलम लागानो हय। हयतो बड़ मासि जा बोलेछिलो ताई सत्यि हलो। एकदिन पाशेर बाड़ीर एकजन काकीमा निजेर छेलेर बियेर निमंत्रण करते आसे। एसे दिदार साथे गल्प करते करते कथाय कथाय बोले,
জানো আমার হবু বৌমা খুব ভালো চাকরি করে আর দেখতে অনেক সুন্দরী, তোমার বৌমার চেয়ে তো শতগুণে সুন্দর। এটা শুনে বড় মামি বলে, তোমার বৌমার সৌন্দর্যই একদিন তোমার কাল হবে, দেখে নিও। এরপর অবাকভাবে মেয়েটির বিয়ের দুদিন আগেই মেয়েটির মুখে কেউ অ্যাসিড মারে, পুরো মুখ পুড়ে যায়। পরে জানা যায় মেয়েটিকে একটা ছেলে রোজ ডিস্টার্ব করত, কিন্তু মেয়েটি ছেলেটিকে পাত্তা না দেওয়ার জন্য ছেলেটির আগেও ক্ষোভে এই কাজটা করেছে। তো এমনই একদিন সন্ধেবেলা মামি যখন বাইরে হাঁটছিল, তখন অনেকগুলো কুকুর মামিকে দেখে চিৎকার করছিল। তখন মামি বলেছিল, তোদের আজই শেষ রাত। পরের দিনই চারটে কুকুরকেই মৃত অবস্থায় পাওয়া যায়। এরপর থেকে মামি রাগের মাথায় যাকে যা বলতো তাই হতো। ক্রমে ক্রমে রটে যাই যে বড় মামি অনামুখ, সে যাকে যাই অভিশাপ দেয় সেটাই সত্যি হয়ে যায়। এরপর থেকে কেউ প্রয়োজন ছাড়া মামিদের বাড়িতে আসতো না। একদিন রাতে বড় মামির সাথে ছোট মামির খুব ঝগড়া হয়। তখন বড় মামি রাগের মাথায় ছোট মামিকে একটা ধাক্কা দেয় আর ছোট মামি দূরে ছিটকে গিয়ে দেওয়ালে মাথা লেগে মাথাটা ফেটে যায়। এরপর ছোট মামিকে হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো যে বড় মামির গায়ে এত জোর কি করে এলো? দিদা বড় মামাকে গোপনে বলে, নিশ্চয়ই বৌমার উপর কোনো জিন ভর করেছে। আমি একজন হজুরের ঠিকানা জানি, তুই যা গিয়ে তাকে সব ঘটনা খুলে বল, বলে কোনো সমাধান কর, কিন্তু এই ব্যাপারে বৌমা যেন কিছু জানতে না পারে। রাত্রিবেলা বড় মামি ঘুমিয়ে যাওয়ার পর বড় মামা আর ছোট মামা হজুরের কাছে গিয়ে সমস্ত ঘটনা বলে। হজুর বলে, ও কি বাড়ির বাইরে কোনো জায়গায় টয়লেট করেছে বা মাঝরাতে চুল ছেড়ে কোথাও গিয়েছে? এরপর মামার মনে পড়ে মামির সেই দিন ফেরার সময় জঙ্গলে টয়লেট করার কথা। তো মামা সেই কথাটা হজুরকে বলতেই হজুর বলে, হয়তো সেই জঙ্গলেই কোনো জিন ওর উপর ভর করেছে। আমি একটা মন্ত্রপুত তাবিজ দিচ্ছি, এটা ওর গলায় যেভাবেই হোক বেঁধে দিও, আর ছ মাসের আগে যেন এটা গলা থেকে না খুলে, ছমাস পর খুলে সেটা জলে ভাসিয়ে দিও। এরপর মামারা মামির বাড়ির লোকের কাছে সাহায্য চেয়ে সবাই মিলে হাত পা চেপে ধরে জোর করে মামিকে তাবিজটা পরায়। এরপর আর কোনো কিছু হয়নি। ছমাস পর ওই তাবিজটা নদীতে ভাসিয়ে দেওয়া হয়। তো দাদা, এই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও, খুব খুশি হব। ভালো থেকো আর আমাদের ভৌতিক কথাকে এভাবেই এগিয়ে নিয়ে যাও। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তোমরা কি কখনো এমন ঘটনা শুনেছ যে কেউ অভিশাপ দিলে তা সত্যি সত্যি হয়ে যায়? আমি অনেকদিন আগে এরকমই একটা ঘটনা তোমাদের শুনিয়েছিলাম, যেখানে সেই মহিলাটা যা বলতো তাই মিলে যেত। এবং তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে তোমাদের আশেপাশে কেউ না কেউ তো থাকবেই যে যা বলে প্রায় কথাই মিলে যায়। যাকে আর বেশি কথা বললাম না, সরাসরি চলে যাব ঘটনায়। হাই দাদা, কেমন আছো? জানি তুমি ভালোই আছো এবং আমাদের পরিবারের সকলেই ভালো আছে। আমি শ্রেয়া বিশ্বাস, তোমায় অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাঠানো ঘটনাটা পাঠ করে শোনানোর জন্য। আজকের ঘটনাটি ঘটেছে আমার বড় বাবার সাথে। তো চলো আর বেশি কথা না বলে আজকের ঘটনাটা শুরু করা যাক। এই ঘটনাটা আমার দাদুর মুখে শোনা। আমার দাদুরা ছিল পাঁচ ভাই আর পাঁচ বোন। আমার বড় দাদু যখন এই পৃথিবীতে এসেছে, মানে যখন তার জন্ম হয়েছে, সেই সময়ের ঘটনা। আমার বড় বাবার রোজকার অভ্যেস ছিল তাস খেলা, তাই রোজ দিন দুপুরে খাওয়া দাওয়া সেরে বড় বাবা খেলতে চলে যেত আর বেশিরভাগ দিনই আসতে তার সন্ধে হয়ে যেত। বড় বাবা যে রাস্তা দিয়ে যেত তার আশেপাশের একটু বর্ণনা দিয়ে রাখি। বাড়িঘর ছিল দূরে দূরে, চারিদিকে পুকুর ডোবা মাঠ আর রাস্তাটা ছিল কাঁচা। বড় বাবা পৌঁছে গেলে খেলা শুরু হলো। খেলতে খেলতে ঘোর সন্ধে হয়ে এলো। খেলা শেষ হলে এবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিল। যখন বড় বাবা আসছিল তখন শুনতে পেল যে কেউ পেছন থেকে তাকে ডাকছে, কিন্তু বড় বাবা উত্তর না দিয়ে বাড়িতে চলে এলো। এসে রাত্রে খাবার খেয়ে শুয়ে পড়ল। হঠাৎ মাঝরাতে বড় বাবা
নূপুরের শব্দ শুনতে পেল। মনে হচ্ছে যেন কেউ নূপুর পরে সারা ঘরে হেঁটে বেড়াচ্ছে। বড় বাবার মেরুদণ্ড দিয়ে হিমশীতল স্রোত বয়ে গেল। কেমন একটা অদ্ভুত লাগছে। নূপুরের শব্দ বন্ধ হলে এবার আর্তনাদের শব্দ কানে ভেসে আসতে লাগলো। মনে হচ্ছে কেউ কাউকে খুব অত্যাচার করছে। খুবই ভয়ঙ্কর পরিবেশ। বড় বাবা ছিল খুবই সাহসী, উঠে বাইরে দেখতে গেল। তবে বাইরে গিয়ে দেখল কেউ নেই, ফলে আবার এসে শুয়ে পড়ল। সেদিন আর কোনো সমস্যা হয়নি, কিন্তু পরদিন রাতে তার বুকে অসম্ভব ব্যথা অনুভব হয়। বড় বাবা দেখে বুকে আঁচড়ের দাগ, যেন কেউ নখ দিয়ে কেটে ফেলেছে। এরপর একদিন যা ঘটল তা বলার মতো না। কিছুদিন পরই ছিল অমাবস্যা। সেই রাতে বড় বাবার ঘুম আসছিল না, জন্য তিনি বাইরে গিয়ে স্মোক করছিলেন। কিছুক্ষণ পর হঠাৎ তিনি লক্ষ্য করেন কেউ বসে থেকে মাথা নিচু করে কি সব বিড়বিড় করে বলছে। এটা দেখে বড় বাবা গিয়ে ডাকলেন, বললেন, আপনার কি কোনো সমস্যা হয়েছে? এবার সেই লোকটা যেই মুখ তুলে বড় বাবার দিকে তাকায়, সেই বড় বাবার শরীর দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে যায়। বড় বাবার সেটা দেখে মরণ বাচন অবস্থা। তার কি বিভৎস চেহারা, তার চোখগুলো লাল, মুখে এক অদ্ভুত হাসি, চুলগুলো এলোমেলো এবং কাপড়টা ময়লা। এই দেখে বড় বাবা এক দৌড়ে ঘরে ঢুকে গেল এবং বড় মাকে ডেকে তিন দিন ধরে যা ঘটেছিল সব ঘটনা বলল। শুনে বড় মা বলল যে কালকে সকালেই একটা ভালো তান্ত্রিকের কাছে যেতে হবে। সেই কথা মতোই পরের দিন একটা ভালো তান্ত্রিকের কাছে বড় বাবাকে নিয়ে যাওয়া হয়। তান্ত্রিক দেখে বলে, যখন তুমি ওই রাস্তা দিয়ে আসছিলে তখন তোমার উপর কোনো আত্মার নজর পড়েছে। ঠিক আছে, কোনো অসুবিধে হবে না, আমি জলপাড়া দিয়ে দিচ্ছি এবং ঝাড়িয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, তুমি বাড়ি চলে যাও। সত্যি দাদা, এরপর আর কিচ্ছু হয়নি। ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভৌতিক কথাই পড়ে শুনিও। এবং আমাদের নতুন চ্যানেল অর্থাৎ অমিতের ডায়েরির জন্য রইল অনেক অনেক ভালোবাসা। লেখাতে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও। লাভ ইউ অমিতদা। তো বন্ধুরা, এই ছিল দ্বিতীয় ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদিও এই ঘটনা খুব একটা ইউনিক না, কিন্তু আমার ভালো লেগেছে। আর সবসময় ইউনিক ঘটনা দিলে তো সবার ঘটনা আমি দিতে পারবো না, তাই না? তোমরা তো অনেক খাটনি করে লিখে পাঠাও, আর আমি সেটা যদি তোমাদের নাই শোনাই তাহলে তো তোমাদের খারাপ লাগবে। তাই জন্য আমি কখনোই কারো ঘটনা ফেরাই না, যদি সেই ঘটনাটা অন্য কোথাও বা আগে ভৌতিক কথাই না হয়ে থাকে। তো তোমাদের মধ্যে কেউ যদি ঘটনা পাঠাতে চাও তাহলে অবশ্যই পাঠিয়ে দাও, সবকিছু তোমরা ডিসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। চলো এবার আমরা চলে যাই পরের ঘটনায়, মানে তিন নম্বর ঘটনায়। দাদা, আমি শিপড়া, তোমার কণ্ঠে ভৌতিক ঘটনা জাস্ট জমে ওঠে। তার সাথে যদি সেই দিন রাত্রে ঝড় বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই, এভাবে এগিয়ে যাও, পাশে আছি। দাদা, কিছুদিন আগে আমি তোমাকে আমার দিদির সাথে ঘটে যাওয়া একটা ঘটনা ওর মুখ থেকে শুনে পাঠিয়েছিলাম। কোনো কারণে হয়তো তুমি ভুলে গেছো, তাই আবার একবার পাঠিয়ে দিলাম। বহুদিন ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠেনি ঘটনা পাঠানোর। এর আগেও আমার পাঠানো একটি ঘটনা তুমি অনেকদিন আগে ভৌতিক কথা পরিবারকে শুনিয়েছিলে। এই ঘটনাটি ঘটেছিল আমার এক দিদির সঙ্গে। এখানে ব্যক্তিগত কিছু কারণের জন্য দিদির নাম আমি উল্লেখ করলাম না, ঘটনাটা দিদির মুখ থেকেই শোনা। তো চলো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটি ঘটেছিল তা প্রায় দেড় বছর আগে। পড়াশোনার সূত্রে দিদি ব্যাঙ্গালোরের এক হোস্টেলে থাকত। সে বছর লকডাউন থাকায় হোস্টেলের বেশ কিছু মেয়ে বাড়ি ফিরে এলেও কোনো কারণে দিদি ও তার চার পাঁচজন বান্ধবী ওখানে আটকে পড়ে, বাড়ি ফিরে আসতে পারে না। ঘটনাটি যখন ঘটে তখন বাজে মোটামুটি রাত ১১টা। ওরা পাঁচ ছজন মিলে হোস্টেলের বারান্দায় বসে গল্প করছিল। তারপর তাদের মধ্যে হঠাৎই একজনের চোখ যায় পাশের রুমের সামনে বসে থাকা একটা মেয়ের উপর। মেয়েটির চুল ছিল সম্পূর্ণ খোলা আর মুখের সামনে বই থাকায় কেউই মেয়েটার মুখটা
ভালো করে দেখতে পায়নি। দিদিরা জানতো যে ওরা পাঁচ ছজন ছাড়া আর কেউই হোস্টেলে ছিল না। তবে কি কোনো নতুন মেয়ে এলো নাকি, তাই ওরা এগিয়ে যায় ওই মেয়েটিকে দেখার জন্য। ওরা যখন ঘরের সামনে গেল তখন সেখানে কাউকেই দেখতে পেল না, আর সেদিন ওই ঘরটাও খোলা ছিল। এই বিষয়টা ওদেরকে খুবই অবাক করেছিল যে ঘরের দরজা সবসময় তালা দেওয়া থাকতো, সেই ঘরের দরজা আজ খোলা। ব্যাপারটা তো ঠিকঠাক লাগছে না, তাহলে তো দেখতেই হয় ব্যাপারটা কি। ওরা সাহস করে এগিয়ে যায় ঘরটার দিকে, তারপর ওরা সবাই মিলে ওই ঘরটার ভেতরে ঢোকে। আর ওই ঘরে ঢোকা মাত্রই লাইটটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। প্রথমে ওরা একটু ভয় পেয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে ওরা সবাই ফোনের আলোগুলো জ্বালিয়ে দেয়। আর জ্বালাতেই ঘরের ভেতর যা দেখে ওরা সত্যি কখনো কল্পনা করতে পারেনি। ওরা দেখল গোটা ঘর ছিল অগোছালো, মাকড়সার জাল ধুলো নোংরায় ভর্তি। ওরা ভয়ে ভয়ে ওই ঘর থেকে বেরিয়ে নিজেদের ঘরে চলে আসে এবং এই বিষয়টা নিয়ে নানান রকম উল্টোপাল্টা চিন্তা করতে শুরু করে। সেই রাতের পর থেকেই শুরু হয় ভূতের উপদ্রব। প্রতিদিন রাত 9টা বাজলেই ওরা শুনতে পেত কেউ যেন নূপুর পরে চলাফেরা করছে। ব্যাপারটা যে কি কেউই বুঝতে পারছে না। কেউ কেউ আবার সেই অশরীরীর উপস্থিতিও অনুভব করতে পারছে। আবার কারো মনে হচ্ছে যে সে একটা ছায়া মূর্তিকে দেখতে পেল, একটা ছায়া মূর্তি ঘরের ভেতর ঢুকছে আবার ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, আবার একটা ছায়া মূর্তি বিছানায় বসে আছে। একদিন তো এমনও ঘটনা ঘটে যে একটি বন্ধুর কণ্ঠস্বর করে একটি মেয়েকে বাইরে ডেকে নিয়ে গেছে। ঘুম ভাঙতেই যখন সে বুঝতে পেরেছে সে চিৎকার করে সবাইকে ডাকার চেষ্টা করছে, কিন্তু তার গলা দিয়ে স্বরই বেরোচ্ছে না, তার চিৎকারটাও কেউ শুনতেও পাচ্ছে না। একদিন আবার এটাও ঘটেছে। আমার দিদি কিছু একটা কেনার জন্য সিঁড়ি দিয়ে একা যাচ্ছিল, আর তখনই মনে হলো কেউ যেন ওকে আচমকা পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ভয়ে ওর হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। কিছুক্ষণ তো দিদি কোনো কথাই বলতে পারেনি, প্রায় অজ্ঞানী হয়ে গিয়েছিল। দিনের পর দিন ভূতের উপদ্রব বাড়তেই লাগল, সেখানে থাকাটা তাদের পক্ষে একদম অসম্ভব হয়ে যাচ্ছিল। তাই তারা হোস্টেলের একজন কর্মচারীকে সমস্ত ঘটনা বলল। এরপর তিনি যা বলেছিলেন তা দিদির মুখ থেকে শুনে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। তিনি বলেছিলেন যে বছর চারেক আগে একটি মেয়ে ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ না হতে পেরে ওই ঘরেই আত্মহত্যা করেছিল, আর তারপর থেকে মাঝে মধ্যে ওই মেয়েটাকে ওই ঘরের আশপাশ দিয়ে ঘুরতে দেখা যায়। এটা অনেকেই দেখেছেন, কিন্তু মেয়েটি কখনোই কারো ক্ষতি বা কাউকে বিরক্ত করেনি। হয়তো মেয়েটি তোমাদের কোনো আচরণে বিরক্ত হয়েছে, তাই ও তোমাদের ভয় দেখাচ্ছিল, কিন্তু আজ পর্যন্ত সে কারোরই কোনো ক্ষতি করেনি বা ক্ষতি করার চেষ্টাও করেনি। এরপর ওরা ওখানেই থাকে, আর কিছুদিনের মধ্যে এইসব উপদ্রব বন্ধ হয়ে যায়। তো দাদা, এই ছিল ঘটনা। ঘটনাটি ভালো লাগলে ভৌতিক কথা পরিবারকে পড়ে শুনিও, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে মার্জনা করো। অনেক অনেক ভালোবাসা রইল ভৌতিক কথা পরিবারের জন্য, এভাবেই এগিয়ে যাও, পাশে আছি। তো বন্ধুরা, এই ছিল তিনটি ঘটনা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই তিনটি ঘটনার মধ্যে কোন ঘটনাটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাও। চলো এবার আমরা চলে যাই শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে গেমিং অনুভব, সেকেন্ড কমেন্ট করেছে দ্য রক তন্ময়, থার্ড কমেন্ট করেছে প্রিয়াঙ্কা মিঞ্জ, আরও কমেন্ট করেছে জুনিয়র বিশ্বাস, এস কে ওমতাজুল ইসলাম, অরূপ বালা, সৃজিতা শ্রী। সৃজিতা শ্রী লিখেছে, নেট শেষ হয়ে গেছে তাই ঘটনা শোনার জন্য বাবার ফোন থেকে লুকিয়ে লুকিয়ে নেট নিয়েছি, জানতে পারলে শেষ। থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ। আরও কমেন্ট করেছে অসীম দাস, মিষ্টি সোয়াতি, সুপ্রিয় কীর্তনিয়া, সুদীপ দাস, মধুমিতা রয়,
সুদেশনা কুন্তি, সুদীপ দাস, স্মার্ট বয়, পিনাকি দাস, সুপ্রিয় কীর্তনিয়া, অনুশ্রী দেবনাথ, কুলছাম গাজী, অন্নিশা চ্যাটার্জি, সৌরাদিত্য পাল, রেড এফএফ, সৈকত ঘোষ, বৈষ্ণবী দেবী দাসী, সমীর দাস, কার্তিক মণ্ডল, শান্তনু ব্লগস, শম্পা মণ্ডল, ব্ল্যাক পিঙ্ক, দেবরাজ ভট্টাচার্য, কোয়েল মণ্ডল, অঙ্কিতা বিশ্বাস, গৌরী দাস, ডলি ভট্টাচার্য, গীতা গোস্বামী, রোজালিন দাস, মনিকা ত্রিপুরা, অঞ্জুমান খানুম, প্রদীপ মল্লিক, জিকো সামন্ত, রিন্টু বুনিয়া, চন্দনা, সিঙ্গিং স্টার কবিতা, মনীষা দে, রজত সরকার, মিষ্টু, কুকিং উইথ বানানি, মিতু মল্লিক, দ্য স্পিরিট স্কোয়ার, পারমিতা পাল, মৌ মৌ, শঙ্কর চক্রবর্তী, সোমা দাস, রত্না বিশ্বাস, প্রিয়া বিশ্বাস, মিলন দে, স্বপ্না বাজাল, শ্যামলী মাকাল, কার্তিক সরকার, প্রেমেদিকা সেনগুপ্ত, সুমিত মুখার্জি, ঐশ্বরিয়া, রীতম রয়, মোলাবিকা দাস, ঋত্বিক কাপাট, আকাশদীপ সেন, প্রণব দাস সহ আরও অসংখ্য বন্ধুরা আমাদের লাস্ট এপিসোডে কমেন্ট করেছে। তাদের মধ্যে তোমাদের অনেকেরই নাম আমি নিতে পারলাম না, তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করার চেষ্টা করো, ঠিক রাত 10:45 তৈরি থাকো, তাহলে আমার তোমাদের নামগুলো নিতে সুবিধে হবে। তো আজকের মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ঘটনা নিয়ে।